আসসালামু আলাইকুম সবাইকে পিএস অফ লাভ চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকেই আমার ফেসবুক মেসেঞ্জার ইনবক্স করেছেন পাখির হাড়ির বিষয় নিয়ে। তো আজকে আমার ভিডিওটি মূলত পাখির হাড়ির বিষয় নিয়েই। পাখির হাড়ি কিভাবে পরিষ্কার করবেন, পাখির হাড়ি পরিষ্কার না করলে আসলে কি হতে পারে, আর কয়দিন পর পর পরিষ্কার করতে হবে। এরপর পাখির ডিম দেয়, অনেকে চিন্তায় থাকেন যে পাখি ডিম দেওয়ার আগে হাঁড়িতে কি দিব, না হলে পাখি যদি ডিম দেয় ডিমটা ভেঙে যাবে কি না। আবার পাখির ডিম ফুটে যখন বাচ্চা হয়, বাচ্চার হাঁড়িতে যদি তখন কিছু না থাকে, বাচ্চার বডি তো খুব নরম, মানে কিছু হবে কি না। তো এগুলো নিয়ে অনেকে চিন্তায় থাকে। তো আসলে আমি যেভাবে করে থাকি, আমি হাঁড়ি কীভাবে পরিষ্কার করে থাকি আমার পাখিদের ক্ষেত্রে, বা কীভাবে যত্ন নিই, তো আমার অভিজ্ঞতা থেকে আসলে আমি আপনাদেরকে বলবো। তো আশা করি এতে আপনাদের উপকার হবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন পাখির ক্ষেত্রে, পাখির হাড়ির বিষয়ে। তো না টেনে পুরো ভিডিওটি দেখবেন যেন বুঝতে সুবিধা হয়। তো যারা এখন আমার চ্যানেলে নতুন কিংবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। তো প্রথমে আমি যে ব্যাপারটি বলবো সেটি হচ্ছে, অবশ্যই পাখির কাছে যে হাঁড়িটি দিবেন, হাঁড়িটি ছোট হাঁড়ি দিবেন না। এমন হাঁড়ি দেওয়ার চেষ্টা করবেন যেন দুজন পাখি হাঁড়িতে বসে আরও জায়গা থাকে, পাখি যেন হাঁড়ির মধ্যেও নড়াচড়া করতে পারে, ওরকম যেন থাকে ওইভাবেই হাঁড়ি কিনবেন। কিছুতেই ছোট্ট হাঁড়ি পাখিকে দিবেন না। তো তারপর হাঁড়িটি এমনভাবে খাঁচায় দিবেন, মানে এমনভাবে খাঁচায় সেট করবেন হাঁড়িটা, যেন পাখি ডিম দেওয়ার পর যেন হাঁড়ির উপরে উঠতে না পারে, উপরে উঠে বসতে না পারে। তো সেক্ষেত্রে কী হবে, অনেক সময় হাঁড়ির উপরে যদি পাখিরা বসে, অনেক সময় লাফ দিয়ে হাঁড়িতে নামতে পারে, সেক্ষেত্রে ডিম কিন্তু ভেঙে যেতে পারে, বা বাচ্চা থাকলে বাচ্চারও ক্ষতি হতে পারে। তো এটা একটা টিপসও বলতে পারেন হাঁড়ির ক্ষেত্রে। তো হাঁড়িটা আসলে এমনভাবে সেট করবেন উপর করে একদম, যেন উপরে পাখি বসতে না পারে। বা অনেক সময় দেখা যায় হাঁড়িটা আপনারা মিডল করেই বেঁধেছেন, মধ্যখানে বেঁধেছেন, কিন্তু উপরে কোনো ঢাকনা দিয়েছেন ওরকম। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক পাখি ঢাকনার উপরে উঠেও লাফালাফি করে, কিন্তু ঢাকনাটা সরিয়ে তারপরেও কিন্তু হাঁড়িতে লাফ মারে বা নামতে চায়, সেক্ষেত্রে কিন্তু ডিমের ক্ষেত্রে বা বাচ্চার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আসলে ওই কাজটা করবেন না, হাঁড়িটা একদম উপর করে বাঁধার চেষ্টাটা করবেন। আসলে আপনার পাখির অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন। সব পাখি কিন্তু এরকম করে না, কিন্তু ম্যাক্সিমাম পাখি আসলে এরকম করে, হাঁড়ির উপরে উঠে দুষ্টুমি করে, হাঁড়ির উপর থেকে হাঁড়িতে লাফ দেয়। অনেক পাখি এরকম করে থাকে, সেজন্য আসলে বললাম। পাখির হাঁড়িতে আসলে কিছু দেওয়ার প্রয়োজন নেই, কিছু বলতে একদম কিছুই নেই। কোনো খড়কুটো বা কোনো কাপড় বা কাগজের টুকরো, টিস্যু, কোনো কিছুই আসলে দেওয়ার দরকার নেই। কাঠের গুঁড়ো কোনো কিছুই দেওয়ার দরকার নেই হাঁড়িতে। বাজরিগার পাখির হাঁড়িতে আসলে কিছু দিতে হয় না। তো পাখি ডিম দেওয়ার আগেও কিছু দিতে হবে না, পাখির বাচ্চা হওয়ার পরেও কিছু দিতে হবে না। হাঁড়িতে মেইন কথা হচ্ছে একদমই কিছু দিতে হবে না। আর সেটা নিয়ে চিন্তাও করতে হবে না যে হাঁড়িতে কাঠের গুঁড়ো বা কোনো কিছু যদি না দিই ডিমগুলো তাহলে ভেঙে যাবে, আসলে এটা চিন্তা করতে হবে না। এই ব্যাপার নিয়ে নিশ্চিত থাকেন, হাঁড়িতে কিছু না দিলেও হবে। তো এরপর হাঁড়ি কীভাবে পরিষ্কার করবেন। তো হাঁড়িতে কিন্তু দেখেন, আমরা যখন হাঁড়ি পরিষ্কার করি, হাঁড়ি কিন্তু অনেক দূর থেকে পরিষ্কার করার পরও হাঁড়ি থেকে একটা গন্ধ আসে, স্মেলটা খুব বাজে হয়। এটা পাখির পোপসে মানে পায়খানায় একটা গন্ধ থাকে, যেটা কিনা মানুষের জন্য ক্ষতিকর। তো আমরা এত দূর থেকে পরিষ্কার করেও কিন্তু আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে তো হাঁড়িটা পাখির খুব কাছাকাছি থাকে, হাঁড়ি আর পাখি খুব কাছাকাছিতে থাকে। তো সেই জন্যই হাঁড়িটা কমপক্ষে প্রথম দিকে কম দিকে ৩-৪ দিন পর পরিষ্কার করার চেষ্টা করবেন। এরপর বাচ্চা যদি একটু সামান্য একটু বড় হয়ে যায়, এরপর ২ দিন পর পর পরিষ্কার করার চেষ্টা করবেন। আর আরেকটা ব্যাপার হাঁড়ি কিনলে অবশ্যই, যদি আপনার এক জোড়া পাখি হয়, সেক্ষেত্রে হাঁড়ি অবশ্যই ২টা কেনার চেষ্টা করবেন, যেন একটা পাখিকে দিয়ে আরেকটা পরিষ্কার করে রোদে ভালো করে শুকাতে দেওয়ার সময়টা পান। ওরকম করে যেন কেয়ার নিতে পারেন, সেই জন্য ২টা হাঁড়ি নেওয়ার চেষ্টা করবেন। তো পাখি ডিম দেওয়ার পর হাঁড়ি পরিষ্কার করার দরকার নেই, কারণ দেখা যায় আপনি যদি ডিমগুলা বারবার নাড়াচাড়া করেন বা ডিমগুলা হাতে করে নিয়ে এক জায়গায় রাখেন, তারপর হাঁড়িটা পরিষ্কার করেন, আবার ডিমগুলো রাখেন, সেক্ষেত্রে কিন্তু ডিম ভেঙে যেতে পারে, ডিম নষ্ট হয়ে যেতে পারে হাতের ছোঁয়ায়, আপনার হাত থেকে জীবাণুও লাগতে পারে ডিমের মধ্যে। তো পাখি যখন ডিম দিবে, যেদিন থেকে ডিম দিবে, তখন আপাতত পরিষ্কার না করলেও চলবে, কিন্তু যখন ডিম ফুটে বাচ্চা হবে তখন কিন্তু হাঁড়িটা অবশ্যই পরিষ্কার করবেন, না হলে কিন্তু পাখির বাচ্চার ক্ষতি হয়ে যাবে। পাখির বাচ্চা যখন ডিমের ভেতর থাকে তখন কিন্তু সুরক্ষিত থাকে, কোনো জীবাণু পাখির বেবিকে ছুঁতে পারে না। কিন্তু যখন পাখি ডিম ফেটে বের হয়, তখন কিন্তু আসলে ওই পপসের গন্ধ থাকে, পাখি
আর যে পপস করে পায়খানা করে ওইখানের থেকে একটা গ্যাস থাকে, ওইটা পাখির বাচ্চার জন্য অনেক ক্ষতিকর। পাখি যখন আস্তে আস্তে বড় হবে তখন তো এটা পাখির জন্য আরও ক্ষতিকর হয়ে যাবে, আর বাচ্চা ছোট থাকা অবস্থায় ক্ষতিকর হয়ে যাবে। তো হাঁড়িটা মূলত হচ্ছে 2 দিন পর পর পরিষ্কার করার চেষ্টা করবেন, আর যেটা বললাম যে 2টা হাঁড়ি নেওয়ার চেষ্টা করবেন। তো একটা হাঁড়ি থেকে বাচ্চাগুলো আস্তে করে নামাই হাঁড়িটা যদি আপনি সাবান প্রথম দিকে সাবান দিয়ে ভালো করে সাবান দিয়ে বা উইল পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুবেন। ধোয়ার পরে আপনি ওখানে স্যাভলন দিয়েও এটা পরিষ্কার করতে পারেন, বা হচ্ছে নিম পাতা, গরম পানিতে নিম পাতা দিয়ে ভালো করে সিদ্ধ করে ফুটিয়ে তারপরে হাঁড়িটা ওভাবে ধুতে পারেন। তো ওভাবে হাঁড়িটা পরিষ্কার করে বেশি ভালো হয় যদি রোদে দেন, রোদে দিলে বেশি ভালো হবে, রোদে দিতে পারেন। বা যদি আপনার ওরকম সময় না থাকে বা আপনি অত টাইম না পান যে রোদে দিলাম তারপর হাঁড়ি চুরি হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে, কেউ নিয়ে যেতে পারে, এই টাইপের যদি কোনো ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে আপনি আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে হাঁড়িটা আগুনে পুরো পরিষ্কার করতে পারেন। আগুনে পুরো বলতে আবার আগুনের উপর পুরো হাঁড়ি দিয়ে দেওয়া এমন ব্যাপারটা না। হাঁড়িটা নামাবেন, নামানোর পর হাঁড়িতে হচ্ছে কাগজ বা কোনো কাঠের টুকরো, ছোটো ছোটো কোনো কাঠের গুঁড়ো, এই টাইপের কোনো কিছু দিয়ে হাঁড়িতে দিয়ে দিবেন, দিয়ে হাঁড়িতে আগুন দিয়ে দিবেন, দেওয়ার পপসগুলো সব পুড়ে গেছে। তো তারপরে এগুলা পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরই তারপর হাঁড়িটা খাঁচায় দিবেন। তো সেক্ষেত্রে যেটা বললাম 2টা হাঁড়ি দিলে ভালো হয়, তাহলে দেখা যায় একটা পরিষ্কার করে রেখে দেওয়ার পর আরেকটা হাঁড়ি দিয়ে দেওয়া যায়। না হলে দেখা যায় যে পাখির বাচ্চা আপনি নামিয়ে রেখেছেন, তো সেটা তো পাখির বাচ্চার কোথাও পড়ে যেতে পারে বা পাখির বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে, তাই না? তো সেক্ষেত্রে 2টা হাঁড়ি হলে ভালো হয় কি, একটা হাঁড়ি আপনি হাঁড়িটা আপনি খাঁচায় দিয়ে দিলে তো বাচ্চাগুলো সাথে সাথে হাঁড়িতে দিয়ে দেওয়া যায়, মা পাখিও ওদেরকে খাওয়াতে সুবিধা হয়। তাহলে হচ্ছে অনেক সময় আবার দেখা যায় হাঁড়ি অনেকক্ষণ ধরে নামায় রাখলে, হাঁড়ি থেকে বাচ্চা আলাদা করে রাখলে পাখির পর আর বাচ্চাদের খাওয়াতে ইন্টারেস্ট হয় না, খাওয়াইতে চায় না বাচ্চাদের। তো সেজন্যই বললাম, বারবার বললাম যে 2টা হাঁড়ি নেওয়ার চেষ্টা করবেন।